নমস্কার। কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালে আপনি রোজ দেখেন। আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের অন্ধকারে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট্ট। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে নিয়ে যেতে চান আপনি সাহেবী বাংলোয় মধ্যরাতে। ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় রাজার চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল তুলে আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত রমণী ভরা কাকে বাড়ি ফিরলেই যাকে চুলার আগুনের সামনে বসিয়ে দেন আপনার রুটি বানাতে। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল, আর ফড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের দুপাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে চলে যায় শহরের পথে। কোণে দেখার গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান। চোখের জলে কুন্তি হয়ে নদীতে বিসর্জন দিতে হয় কলঙ্কে আত্মযোগে। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা, আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পূজা করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেত করেছেন। আমার শহরগঞ্জের কানাগলিতে ফুটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছে। হ্যাঁ, আমি সেই মেয়ে। হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমি আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হয়ে উঠবো সেই অসামান্য। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পেট, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদন্ধবে, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘং ঘোরাং মুক্তকেশিং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো এবং আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে অসংখ্য মুন্ড দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, সমাজের দেহ, উন্নতির দেহ, প্রগতির দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি